খালি বসাটা তা খাইলে ওই যখন আমি তুলু সুন্দর ভালো চলছে বলছি বিশাল তুলি আবার ওরকম করে দিদি বসাতে ওই যে উপরে উপরে বানানো কোথাও লুক করছে চাহিদা কি কত বলে মাছটা খালি সাড়া ফেলছো ওই বসে বিশাল কবল বেশি ভালো ওই আশিকটা একটু যাও যাও তুমি যাও মাছ ভালোই পড়ছে খালি বলছি নীরব একটু থাম আর 10 মিনিট লাগবে হয়ে গেছে যা তোর আবার নাই এখন যা নাম হ্যাঁ 10 মিনিট লাগবে হয়ে গেছে তারপর চলে যাস আব্বা কোথায় যাচ্ছে সেম দে হয়ে গেছে যে পাতে পাতে ওই দে পাতে পাত যখন পাই কি হাঁটা যাবো নাটক বানা ধরি নাম থাক যা আরে নাটক না শেষ হতে কি করি যাবো মচান দিদি আসছে হ্যাঁ বসে না ধরে এটা কেন হাতে এগুলো কারে মাছ সবকিছু তুমি